কি করে? জুতা খুলতে হবে। হাই নিয়াত, কি অবস্থা? এই তো বলো। কি আর হাঁটতে পারতেছো না? আপনারা তো নোট করতেছি যে আমরা হাঁটতে পারি গাইতে জানি সামনে। যদি গ্রুপের অ্যাডমিন হয়ে যদি পিছে পড়ে থাকো তাহলে আমাদের মেম্বারদের কি অবস্থা হবে? এক্সপ্লেইন। না না, এক্সপ্লেইন করো, তাহলে তো আমরা অ্যাডমিন হয়ে যাব। বলেছি তো মেম্বাররা সব চেয়ারম্যান হয়ে যাবে। ও আচ্ছা তাই, ঠিক আছে ভাই। আর কত দূর হাঁটবো? হাঁটতে হাঁটতে তো পুরা। ও আল্লাহ, কি বলে এগুলা? ঘুম ভাঙা কোনো সকালে সূর্যটাকে দেখা